ডিয়ার অডিয়েন্স, ওয়েলকাম টু মেডিকেল অ্যান্ড ফার্মাসি সলিউশন। আমি ফার্মাসিস্ট শেখ মহিউদ্দিন। আমি আজকে এইচএইচ লিঙ্কটাস সিরাপ নিয়ে আলোচনা করব। এই সিরাপের কাজ, পার্শ্ব প্রতিক্রিয়া, কোথায় কোথায় ব্যবহার করা যায়, ব্যবহারের নিয়ম। ভিডিওটা শুরু করি। এইচএইচ লিঙ্কটাস সিরাপটি হচ্ছে একটি কফ সিরাপ। এটা হচ্ছে মধু হানি বেস কফ সিরাপ। এর মধ্যে অ্যালকোহল অ্যান্ড কোডিন ফ্রি, অর্থাৎ কোডিন এবং অ্যালকোহল এটা ফ্রি আছে শুকনো কাশির জন্য। এটা হচ্ছে 100 ml কন্টেনার হয় একটা সিরাপে। এর কম্পোজিশন আছে প্রতি 5 ml এর মধ্যে ডেক্সট্রোমিথরপেন হাইড্রোব্রোমাইড আইপি 10 মিলিগ্রাম অ্যান্ড স্ক্লোরোফিনামিন ম্যানিয়েট হচ্ছে আইপি ইন্ডিয়ান ফার্মাকোপিয়াতে আছে 4 মিলিগ্রাম অ্যান্ড কিছু কালার আছে কার্মোসিনি অ্যান্ড কার্মোসাইন অ্যান্ড সানসেট ইয়েলো এফসিএফ। অর্থাৎ ডেক্সট্রোমিথরপেন আর ক্লোরোফিন ম্যানিমেট হচ্ছে ড্রাই কফে বা অ্যালার্জিক কফের জন্য ভালো একটা সিরাপ। যে সমস্ত পেশেন্টের গলা খুসখুস করছে, কাশি, গলা ব্যথা আছে এবং কোনো প্রোডাকশান হচ্ছে না, সিরাপ আসছে না ভিতর থেকে, কোনো গয়ের বা কফ মিউকাস বার হচ্ছে না, শুধুমাত্র কেসে যাচ্ছে, তাদের জন্যে তাদের জন্য এটা খুব ভালো, এটা বেটার এটা মেডিসিন বলা যায়, মানে শুকনো কাশির জন্য বা কফ সাঁই করছে, বসে গেছে এবং প্রচুর পরিমাণে অ্যালার্জিক রিয়াকশান আছে বা একদম গলা ছিঁড়ে যাচ্ছে কেসে, তাদের জন্য খুব বেটার সিরাপ। এটা অ্যাডাল্ট পেশেন্টদের যেটা লিখেছে 5 ml করে 4 বার করে খাওয়ার নিয়ম, যেটা ডোজ এখানে দিয়েছে। চিলড্রেনদের অ্যাবভ 6 বছরের উপর বয়স হলে 2.5 ml করে 2 বার বা 3 বার। চিলড্রেনদের 2 থেকে 6 বছর হলে 1.25 ml করে হচ্ছে 4 বার। এবং এইভাবে আপনারা অবশ্যই এটা ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। এটা ব্যবহার করার আগে অবশ্যই ঝাঁকিয়ে ব্যবহার করতে হবে। খুব দারুণ একটা প্রোডাক্ট আমরা ব্যবহার করে দেখেছি, খুব ভালো রেজাল্ট এটাতে। এটা হচ্ছে শিডিউল যে প্রেসক্রিপশন ড্রাগ, অর্থাৎ কেউসান সতর্কতা। এটা হচ্ছে ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা খুবই বিপজ্জনক হতে পারে। নট টু বি সোল্ড বাই রিটেল উইথাউট দ্য প্রেসক্রিপশন অফ রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার। এটা ডাক্তারের পরামর্শ বা প্রেসক্রিপশন ছাড়া ওষুধ দোকান থেকে বিক্রি করা যাবে না। এই সিরাপগুলো যেহেতু খেয়ে অনেকে নেশা করে পুরোটা খেলে, সেই জন্য এই সিরাপগুলো এমনি দোকান থেকে দেয় না ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া। এটা মার্কেটিং করেছে হিয়েজ অ্যান্ড হিয়েজ ফার্মাসিউটিক্যাল লিমিটেড, এটা মুম্বাইয়ের কোম্পানি। এবং এই সিরাপটি ম্যানুফ্যাকচারিং বা তৈরি করেছে উইন্সল্যাব বায়োটেক্স লিমিটেড, এটা উত্তরাখণ্ডের কোম্পানি। এটার দাম আছে 100 টাকা। এই হেজ অ্যান্ড হেজ ফার্মাসিউটিক্যাল যেটা মার্কেটিং করেছে কোম্পানিটা, এটা একটা রেজিস্টার্ড ট্রেডমার্ক কোম্পানি। অর্থাৎ এই কোম্পানি একটা 1 থেকে 10-এর মধ্যে ইন্ডিয়ার এই কোম্পানির নাম আছে, খুবই ব্র্যান্ডেড কোম্পানি। এই হেজ অ্যান্ড হেজ এটা বেশি আপনাদের কসমেটিক্স বা যেমন যাদের স্কিনের প্রবলেম, স্কিনের অয়েনমেন্ট বা স্কিনের জেল বা সোপ, সেইগুলো বেশি ব্যবহার করে থাকে এই হেজ অ্যান্ড হেজ ফার্মাসিউটিক্যাল, খুব দারুণের। এবং এটা ড্রাই কফের জন্যই বেশি ব্যবহার হয়ে থাকে সিরাপটা। এটা ব্যবহার করা আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। যেই সমস্যাগুলো আমি বললাম সেই সমস্যাগুলো যদি আপনাদের হয়ে থাকে, তাহলে সিরাপটা আপনারা দোকান থেকে নিতে পারেন বা যেখানে ফার্মাসিস্ট আছে তার সঙ্গে আলোচনা করবেন, নিয়ে নেবেন বা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ব্যবহার করুন। যাদের দীর্ঘদিন ধরে সর্দি একদম সারছে না, গলায় জাম করে আছে, খুব ভালো বেটার রেজাল্ট এটাতে। এবং হানি বেস যেহেতু আছে, খেতেও সুন্দর, খুব এখানে এমএলের মাপ দেওয়া আছে। এবং এটা প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণ বা ওভারডোজ খেলে তখন হালকা গা বমি ভাব, মাথা ব্যথা, হেডেক, অ্যালার্জিক রিয়াকশন, এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। যদি এই সমস্যাগুলো হয় তাহলে তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করছি এই যে লিঙ্কটাস সিরাপের রিভিউটা আপনাদের ভালো লেগেছে বা বুঝতে পেরেছেন। যদি কোনো অসুবিধা হয় বুঝতে, তাহলে আমরা কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা অ্যান্সার দিয়ে দেবো। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।